নমস্কার, শনিবারের সাহিত্য বাসরে আপনাকে স্বাগত জানাই। আজ আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন উত্তর চব্বিশ পরগনার কবি মাননীয় জ্যোতিষ গোবিন্দ জানা মহাশয়। কবির জন্ম ১৯৫৫ সালে তার মাতুলালয়ে। আনুমানিক সাত বছর বয়সে পাকা ধানে পরিপূর্ণ দিগন্ত বিস্তৃত মাঠ দেখে প্রথম কবিতার স্ফুরণ। মাঠ ভরা ধান দেখে ভরে যায় প্রাণ, একদিন হবে সব কাটা, মাঠ হবে রৌদ্রে ফাটা। এরপর থেকেই কবিতায় নিমজ্জন। মাঝে মাঝে লেখায় ছেদ পড়লেও একেবারে থেমে যায়নি তাঁর কলম। প্রকাশিত হয়েছে যদি বৃষ্টি নামে, শুধু তোর জন্যে, ডাকাতিয়া বাসি, পার্থিব পোশাক প্রভৃতি নয়টি কাব্যগ্রন্থ। ৩৯ বছর বাংলা ও সংস্কৃত বিষয়ে শিক্ষকতা করার পর বর্তমানে লেখালেখি নিয়েই অবসর যাপন করেন তিনি। আজ আমরা তাঁর রচিত সাহিত্য ভাণ্ডার থেকে কয়েকটি কবিতা শুনব শনিবারের এই সাহিত্য বাসরে। সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমি জ্যোতিষ গোবিন্দ জানা। একান্ত মুভির শনিবারের সাহিত্য বাসরের আহ্বানে আমার নিবেদন। প্রথম কবিতার নাম যদি বৃষ্টি নামে। যদি এই মাঝপথে সমস্ত আকাশ ভেঙে বৃষ্টি নামে, পাট ভাঙা এ পোশাকে আপাদ মস্তক যদি ভিজে যেতে হয়, তবুও তাকেই আমি প্রাণ ভরে স্বাগত জানাব। যদি বৃষ্টি নামে, প্রবল বর্ষণে যদি হয় কিছু ব্যক্তিগত ক্ষতি, তবুও তা মেনে নেব আমি। গতকাল বর্ষণ দেখিনি, যে বর্ষণে ধুয়ে যায় পৃথিবীর পুরাতন পাপ, বিষ বৃক্ষ উন্মূলিত হয়ে জেগে ওঠে ভালোবাসা গাছ রসালো মাটির বুক চিরে। যদি বৃষ্টি নামে, সব কিছু ফেলে দিয়ে আনন্দে উদ্বাহু মেতে যাব। তৃতীয় কবিতা তবুও নবান্ন। অঘ্রাণের ধান কাটা রোদের গন্ধ উলঙ্গ ছেলের দল প্রাণ ভরে টেনে নেয়। তারপর সারাটি বছর দুমুঠো ভাতের জন্যে একটানা হাহাকার। পাট পচা ডোবার জলে যে গন্ধটা ভেসে ওঠে, পুজোর জামার গন্ধে মিশে যায়। পারিজাত রেণুমাখা কোজাগরি পূর্ণিমার রাতে কি এক মমতা মাখানো। নতুন নলেন গুড়ে স্বাদ গন্ধে কৃপণতা, তবু তো নলেন। পৌষের নিকানো উঠোনে ভাদরের রক্ত জল করা এক গাদা সদ্য কাটা ধানে ভরে ওঠে নবান্ন উৎসব। তৃতীয় কবিতা সমুদ্র। যতদূর চলে যায় চোখ, শুধু দেখি আকাশ জলের মাখামাখি। সোনালি রোদ্দুর মেখে উড়ে গেল এক ঝাঁক জলচর পাখি, ক্রমাগত জল ছুঁয়ে ছুঁয়ে। বিস্তৃত সৈকত আছে শুয়ে, ঝাউ আর পাইনের সবুজ চাদর বুকে টেনে, বাতাসের নরম আদর বিলি কাটে চম্পক আঙুলে। ফুলে ফুলে ওঠে ঢেউ, বহুদূর থেকে ছুটে এসে সৈকতে প্রণাম রেখে ফিরে যায়। একদিকে নীলকান্ত নীলা, আর দিকে বালিয়াড়ি টিলা, মাঝখানে খেলে যায় অবিরাম জল আর স্থল। দৃষ্টির বিরক্তি নেই, হৃদয় উন্মুক্ত তাই অসীম আকাশে। মেঘমুক্ত সে আকাশ সাগর দিগন্তে বাঁধে রাখি। যতদূর চলে যায় চোখ, শুধু দেখি আকাশ জলের মাখামাখি। চতুর্থ কবিতার নাম স্বপ্ন গাছ। মাটিতে শিকড় পুঁতে ডালপালা ওপরে মেলেছি, এখনো অনেক রাত একা একা জেগে থাকতে হবে। নেত্রামগ্ন চরাচর শুধু এক রাত চড়া পাখি ডেকে চলে অবিরাম বিষাদের সুরে। আজন্ম স্বপ্ন ছিল এ বাগানে বনস্পতি হব, আগাছা গুল্মলতা আমার শরীর ঘিরে বেড়ে উঠবে ক্রমাগত, ডালপালা হয়ে উঠবে অজস্র পাখির আশ্রয়, দিনান্তে বিশ্রাম নেবে ক্লান্ত পথিক রাখাল বালক। কিন্তু কি জানি কেন এই বনভূমে আমাকেই ব্রাপ্ত করে রেখেছে সকলে, একাকী দাঁড়িয়ে আছি বহুকাল শুধু এক স্বপ্ন গাছ হয়ে। পঞ্চম ও শেষ কবিতা গভীর অসুখ। এই যে অরণ্য ভূমি,
এখানে এসেছি আমি একা ব্যস্ততম লোকালয় ছেড়ে। প্রাচীন বৃক্ষের গায়ে ঠেস দিয়ে বসে আন্দাজ করে নেই কতটা বয়স তার, কতদিন শুষে যাচ্ছে রোদ বৃষ্টি ঝড়ে পৃথিবীর প্রাণরস। বিজ্ঞানীরা খুঁজে যাচ্ছে আরো একটা ব্যস্ততম গ্রহ অনেক আলোকবর্ষ ধরে, সেখানে কি এরকমই অলৌকিক বিকেল বাতাস খেলে যাচ্ছে গাছের পাতায়, অবিরত ঝর্ণাধারা বয়ে যাচ্ছে পাহাড়ের কোলে, ছায়া ঘেরা মনোরম গ্রামে খেলা করছে প্রাণবন্ত শিশু, অথবা এ ছায়াপথে কোথায় বা কালান্ত কৃষ্ণ গহ্বর। আর কতদিন বেঁচে থাকব পৃথিবীর গভীর অসুখে। নমস্কার, সবাই ভালো থাকবেন। পাটপচা ডোবার জলে যে গন্ধটা ভেসে ওঠে পূজোর জামার গন্ধে মিশে যায়। অর্থালঙ্কারের অনুপম ব্যবহারে কবি যতীশ গোবিন্দ জানা মহাশয়ের কবিতা এক অনন্য মাত্রা পায়। প্রকৃতিকে অন্তর দিয়ে উপলব্ধি করেছেন কবি, আর সেই প্রকৃতির অনুষঙ্গে মিশে গেছে জীবনের যন্ত্রণা। কবিকে একান্তে মুভির পক্ষ থেকে শ্রদ্ধা আর ধন্যবাদ জ্ঞাপন করি। কবিতাগুলি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের মতামতই সাহিত্য বাসরে পাথেয়। আপনারা যারা কবিতা লেখেন, কবিতাকে ভালোবাসেন, তারাও শনিবারের এই সাহিত্য বাসরের জন্য কবিতা পাঠাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।